ভোরে জগিং করার সময় একজন পাশের ডোবাতে ভেসে ওঠা একটা লাশ দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ অটোপসি রিপোর্ট করে দেখে যে এটা 2 মাস আগে হারিয়ে যাওয়া সিও হায়নের লাশ। আর পরক্ষণেই সেই সিও হায়নের আইডি কার্ড অ্যামিউজমেন্ট পার্কে পাওয়া যায়। এদিকে সিও হায়নের মা পুলিশ স্টেশনে এসে কান্নাকাটি শুরু করে। আর এর মধ্যে হানা এসে ম্যাজিশিয়ান তার গলা চেপে ধরেছিল সেটার রিপোর্ট লেখাতে আসে। এদিকে ক্লাস শেষে আহি সেই পার্কে যায় আর রিওলকে না পেয়ে তার টেবিলের ওপর ডায়েরিতে দেখে সেটা একটা সুইচের ব্যাপারে লেখা ছিল। আহি সেটা অন করে আর অন করতেই ফ্লোরে একটা দরজা খুলে যায়। আহি সেই দরজা দিয়ে নিচে নেমে রিওলকে দেখতে পায় আর তাকে জানায় যে সে তাকে না পেয়ে ভয় পেয়ে গিয়েছিল আর তাছাড়া পুলিশ তাকে খুঁজছে, তাই রিওলের উচিত অন্য কোথাও চলে যাওয়া। তখন রিওল তার দিকে না তাকিয়ে বলে তার বেলা অসুস্থ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই। আহি বলে সে বেলাকে হসপিটালে নিয়ে যাবে আর রিওলের মধ্যে অন্য কোথাও চলে যেতে। কিন্তু রিওল তার দিকে না তাকিয়ে প্যারটটার গায়ে হাত বোলাতে থাকে আর তাকে জিজ্ঞেস করে সে কি ঠিক আছে কিনা, আর এরপর কেঁদে ফেলে। আহি রিওলের এই অবস্থা দেখে ভাবতে থাকে যখন সে ছোট ছিল তখন তার স্কুলের বাইরে থেকে সে একটা মুরগির বাচ্চা কিনেছিল। সে সেটার নামকরণ করেছিল, সেটার সাথে সবসময় কাটাতো, কিন্তু একদিন সেটা অসুস্থ হয়ে মারা যায় আর তখন সে এভাবে অনেক কেঁদেছিল। কিন্তু সে তো তখন ছোট ছিল, যে কিনা কষ্ট পেলে তা প্রকাশ করার জন্য উচ্চস্বরে কাঁদতে পারত। ঠিক যেমন রিওল এখন কাঁদছে, যেন সে তার পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে। আহি আবারও বলে যে সে বেলাকে হসপিটালে নিয়ে যাবে, কিন্তু রিওল বলে যে হসপিটালে না, তার বেলা বলেছে যে সে তার শেষের দিনগুলো হসপিটালে কাটাতে চায় না। বেলা বলেছে সে মৃত্যুকে ভয় পায় না, কিন্তু সে একা থাকতে ভয় পায়। আহি বুঝতে পারে যে রিওল কি বলছে আর তাকে আবারও বলে যে পুলিশ তাকে খুঁজছে। তখন রিওল জিজ্ঞেস করে সে কি করেছে যে পুলিশ তাকে খুঁজছে। আহি বলে যে পুলিশ ভাবছে যে সেই বৃষ্টির দিনে ছিনতাই সেই করেছিল আর তারা তাকে আরও কিছু জিনিসের জন্য সন্দেহ করে। রিওল বলে তার এই ব্যাপারের সাথে কোনো সম্পর্ক নেই আর তাই সে পালাবেও না। তখন আহি বলে যে রিওল যাই বলুক, কেউ যদি তাকে বিশ্বাস না করে তখন কি হবে। রিওল তখন আহিকে প্রশ্ন করে সেও কি তাকে অন্যদের মতো বিশ্বাস করবে কিনা। তখন আহি কিছু বলতেই যাবে কিন্তু পুলিশ চলে আসে। রিওল উপরে চলে আসে কিন্তু আহি তার হাত ধরে তাকে যেতে মানা করে, কিন্তু রিওল বলে যে সে পালাবে না কারণ সে কোনো অন্যায় করেনি। এদিকে পুলিশ রিওলকে রিউ মেন হোক বলে ডাকলে তার আসল নাম আহি জানতে পারে। আহি তাও পুলিশকে বাধা দেয় যাতে তারা রিওলকে না নিয়ে যায়। তখন রিওল বলে সে এসব করেনি আর তার শুধু এমন একজনের প্রয়োজন যে তাকে বলতে পারে যে অন্যরা যাই বলুক না কেন এটা সত্যি না, এবং এমন একজন যে তাকে বিশ্বাস করে। আর তাই সে তাড়াতাড়ি ফিরে আসবে আর সে যতক্ষণ না আসে ততক্ষণ আহিকে বলে বেলাকে দেখে রাখতে। এদিকে একজন পুলিশ আহিকে প্রশ্ন করে তার সাথে রিওলের সম্পর্ক কি আর সে কি জানে না যে রিওল কেমন মানুষ আসলে। তখন আহি চলে যেতে গেলে পুলিশ তাকে রিওলের আসল নাম বলে, যার বয়স 30, হাই স্কুল ড্রপ আউট। 10 বছর আগে একটা মানসিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে নিখোঁজ হয়। 3 বছর আগে একটা নিখোঁজ স্টুডেন্টের কেসে তাকে সন্দেহজনকভাবে 2বার তদন্ত করা হয়েছিল। এটা ছাড়াও একই কারণে সে নাকি প্রায়শই থানায় যেত। আর এতসবের পরেও কিভাবে আহি তাকে যথেষ্ট বিশ্বাস করতে পারে, তার সাথে সময় কাটাতে পারে। তার উপর তার ক্লাসমেটকে এমন ভয়াবহ ঘটনার মধ্যে দিয়ে যেতে দেখে সে কি একটুও ভয় পায়নি। এসব বলে পুলিশ সেখান থেকে চলে যায়। তখন আহি ভাবতে থাকে সে বিশ্বাস করতে চাওয়ার চেয়ে সে বলতে চায় যে সে আসলে বিশ্বাস করে। এতে কোনো সন্দেহ নেই যে ম্যাজিশিয়ান তাকে হাসাতে পারত আর সম্ভবত কিছুক্ষণের জন্য সব ভুলে হাসতে পারাটাই তার কাছে ম্যাজিক ছিল, যার ছায়া কিছুক্ষণ সে লুকিয়ে থাকতে চাইতো আসল জীবন থেকে দূরে, যা স্বপ্নের মতো মিথ্যা। এর মধ্যে নাইদু সেখানে চলে আসে আর ম্যাজিশিয়ানের কথা জিজ্ঞেস করলে আহি বলে তাকে পুলিশ নিয়ে গেছে আর জানায় যে পুলিশ তার ব্যাকগ্রাউন্ড চেক করেছে আর বলেছে সে নাকি পাগল। সত্যি কি তাই? তখন নাইদুম বলে তার মন কি বলছে। আহি বলে সে জানে না সে কি বিশ্বাস করবে। সে রিওলকে বিশ্বাস করে কিন্তু সে ভয় পায় যে সে মিথ্যা প্রমাণিত হবে, কারণ সবাই বলছে সে নাকি ভুল। তখন নাইদুম বলে সেও রিওলকে বিশ্বাস করে। এরপর আহি আর নাইদুম সে মেয়েটার সাথে দেখা করতে যায়। মেয়েটা বলে যে সে আর রায়মিন হোক হাই স্কুল ফ্রেন্ড ছিল। মিন হোক মেধাবী আর টপ স্টুডেন্ট ছিল, এমনকি অন্যান্য স্কুলের স্টুডেন্টরাও তাকে চিনত। সে স্মার্ট আর দেখতেও ভালো ছিল আর তার বাবা মা সুপরিচিত প্রফেসর ছিল যাদেরকে টিভিতেও দেখা যেত, আর তার ভাই বোনরাও সাথে সবাই মেধাবী ছিল। সে একবার মিনহাককে গিফট দিয়েছিল, এটা বলে যে অন্য কেউ তাকে দিয়েছে মিনহাককে দেওয়ার জন্য, কিন্তু মিনহাক হয়তো বুঝতে পেরেছিল আর তখন সে গিফটটা ফেরত দিয়ে বলেছিল গিফটটা যে পাঠিয়েছে তাকে বলতে যে সে এটা নিতে পারবে না কারণ সে জানে না এটা কে পাঠিয়েছে।
তাই তাকে কষ্ট না পেতে। সে তারপর কিছু না বলে চলে যায়। মিনহাকে জিজ্ঞেস করেছিল সে ভবিষ্যতে কি হতে চায়। তখন মিনহাক বলেছিল সে এটা নিয়ে কখনো ভাবেনি। আর যখন তাকে প্রশ্ন করেছিল সে তাহলে এত পড়াশোনা কেন করছে, তখন সে বলেছিল তার গ্রেড ভালো আসলে তার বাবা মা খুশি হয় তাই। আর এরপরই মেয়েটা হেসে বলে মিনহাক সম্ভবত একজন সত্যিকারের জাদুকর ছিল, না হলে তার প্রথম প্রেমের তার প্রত্যাখ্যান করার স্মৃতিও কিভাবে এখনো তার এত সুন্দরভাবে মনে থাকে। এর কয়েক বছর পর সে আর মিনহাক সেম ক্লাসে থাকলেও সে আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। সে কারোর সাথে কথা বলতো না, আর কিছু বললেও উত্তর দিত না, এবং কিছু কারণে তার গ্রেডও কমে যাচ্ছিল। আর একদিন সে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায় স্কুলে। ডক্টর বলে সেটাকে স্ট্রেস আর অপুষ্টিতে ভুগছিল, কিন্তু তারপরও হসপিটালের বেডে শুয়ে সে পড়াশোনা ছাড়েনি। আর তাকে পড়তে মানা করা হলে সে বলেছিল সে তার ভাই বোনের মতো হতে না পারলে তার বাবা মা হতাশ হবে, আর তাই সে সেটা হতে দিতে চায় না। প্রেস্টিজিয়াস প্রফেসরদের পরিবারে একজন মেধাবী ছিলেন। হয়তো মিনহাকের জন্য সেই ইমেজটাই একটা অদৃশ্য কারাগারে পরিণত হয়েছিল। এবং তারপরে একদিন পরীক্ষার কয়েকদিন আগে মিনহাক প্রজাপতিকে স্বাধীনভাবে উঠতে দেখে তার পেছনে যায়, আর হঠাৎই ছাদ থেকে পড়ে যায়। তাকে সাথে সাথে হাসপাতালে নেওয়া হয়েছিল, আর সেটাই শেষবার সে তাকে দেখেছিল। সৌভাগ্যবশত ডাক্তাররা তার জীবন বাঁচাতে পেরেছিল, কিন্তু পরে সে শুনেছে মিনহাককে একটা মানসিক হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে। নাহিদং এরপর তাকে জিজ্ঞেস করে তাহলে সে কি মিনহাককে 10 বছর পরে আবার কিছুদিন আগেই প্রথম দেখেছে কিনা। তখন মাথা নেড়ে মেয়েটা হ্যাঁ জানায়। কিন্তু মিনহাক এমন কেউ না যে ডাকাতি, খুন বা এর মতো ভয়ঙ্কর কিছু করবে। এদিকে রাহুলকে কোশ্চেন করা হয় সে সিও হায়নকে চেনে কিনা, আর হানার দেওয়া ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করে রিও কাকে মারছে। এদিকে হঠাৎই রাহুলের দিকে তাকাতেই দেখে সে সেখানে নেই, আর তার হ্যান্ডকাফও খোলা। মেয়েটা আরো বলে যে কখনোই মিনহাককে তার পাগল মনে হয়নি, না আগে আর না এখন। আগের কথা মনে হলে তার এখন সবসময় মনে হয় যে তখন মিনহাক সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু কেউ তার কথা শুনতে পায়নি। মেয়েটা আরো বলে যে তার কখনো মনে হয় না মিনহাক কখনো প্রাপ্তবয়স্ক হতে চেয়েছিল। সে তার বাবা মা আর শিক্ষকদের মতো একজন প্রাপ্তবয়স্ক হয়ে উঠতে চায়নি কখনোই, যাদের সবাই মানত। মিনহাক ভয় পেত যদি সে বড় হয়ে ঠিক তাদের মতোই মানুষে পরিণত হয়, তাই হয়তো সে শুধু ছোটই থাকতে চেয়েছিল, সত্যিকারের জাদুতে বিশ্বাসী একটা শিশুর মতো। এর মধ্যে আহিকে পুলিশ ফোন দিয়ে জানায় যে মিনহাককে কোশ্চেনিং এর সময় সে হঠাৎ গায়েব হয়ে গিয়েছে। আর তখন আহি আর নাহিদং পুলিশ স্টেশনে দৌড়ে যায়। আহি দৌড়াতে দৌড়াতে ভাবে যে এক পর্যায়ে পৃথিবী এমন একটা জায়গায় পরিণত হয়ে যায় যেখানে মিনহাকের মতো মানুষরা থাকতে পারে না, কারণ কেউ যদি সোসাইটির স্ট্যান্ডার্ড অনুযায়ী না চলে তাহলে তাকে ব্যর্থ হিসাবে বিবেচনা করা হয়। আহিও প্রথমে এমনটাই ভেবেছিল যে মিনহাক তার জীবন ইচ্ছা মতো কাটাচ্ছে ফ্যামিলি থেকে দূরে, কারণ সে বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিতে ব্যর্থ হয়েছে। কিন্তু সে এখন বুঝতে পারছে কবে থেকে এই পৃথিবী এমন একটা জায়গায় পরিণত হলো যেখানে স্বপ্নকেও একটা মান পূরণ করতে হয়। একজন সম্মানিত প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য ঠিক কী ধরনের যোগ্যতা থাকা প্রয়োজন আমাদের শুধু আমাদের নিজেদের মতো হতে হবে। তাহলে কেন আমরা সমাজের নিয়ম থেকে খুব বেশি দূরে না যাওয়ার জন্য এত কঠোর চেষ্টা করি? আহিকে তখন নাহিদং পার্কে যেতে বলে, আর সে স্কুল থেকে ব্যাগ নিয়ে আশেপাশে আরো জায়গাতে মিনহাককে খুঁজবে বলে জানিয়ে চলে যায়। নাহিদং স্কুলে যেয়ে দেখে অন্য ক্লাসের কিছু ছেলে ম্যাজিশিয়ানের ড্রেস পরে, আর তাদের কথা শুনে বুঝতে পারে যে ছিনতাই হয়তো তারাই করেছিল। আর তখন নাহিদং তাদের মারতে গেলে উল্টো তারাই তাকে মারতে শুরু করে। এদিকে থিম পার্কে গিয়ে আহি দেখে মিনহাক স্টেজে আর পুলিশ নিচে দাঁড়িয়ে, আর তাকে তাদের সাথে পুলিশ স্টেশনে যেতে বলছে। আর তখন মিনহাক বলে যে সে তাদের সব বলে দিয়েছে, তাহলে আর কি চায় পুলিশ তার কাছে? আর এসব কি তখনই শেষ হবে যখন সে এই অপরাধগুলো মেনে নেবে যে সেই করেছে, যখন কিনা সে আসলে করেনি। এরপর পুলিশ বলে যে তার যেহেতু মেন্টাল হসপিটালের রেকর্ড আছে তাই তার কম সাজা হবে। তখন মিনহাক বলে তাকে সাইকিয়াট্রিক হসপিটালে, জেলে এসবে রেখে লাভ হবে না, কারণ সে ম্যাজিক দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যাবে। পুলিশ তখন বলে যে তারা মিনহাকের ফ্যামিলিকে জানিয়েছে, আর তারা তার জন্য ট্রিটমেন্ট আর লয়ারের ব্যবস্থা করবে বলেছে। তখন পুলিশ তার দিকে পিস্তল তাক করে তাকে জোর করে আটক করতে চাইলে আহি সেখানে চলে আসে, আর পুলিশকে বলে যে সে মিনহাককে কিছু বলতে চায়। মিনহাকের চোখের দিকে তাকিয়ে আহি মুখে কিছু না বলেই অনেক কিছু বলে ফেলে। তখন মিনহাক বুঝতে পেরে বন্ধ অডিটোরিয়ামের মধ্যে ম্যাজিক দিয়ে স্নোফল করায়, আর পুলিশরা অবাক হয়ে যায়। আহি বলে মিনহাক আর তার দেখা হওয়া কোনো ম্যাজিকের থেকে কম না। তার সাথে দেখা হয়ে কথা হয়ে তাকে জানতে পেরে সে আরো একবার এই পৃথিবীকে বিশ্বাস করতে চায়। আহি এরপর মিনহাকের হাত ধরে বলে সে একজন রিয়েল ম্যাজিশিয়ান, কারণ সে তাকে
বিশ্বাস করা শিখিয়েছে। তখন আহিকে মিনহায়ক তার ক্যাপটা পরিয়ে বলে এটা তার পক্ষ থেকে আহির জন্য একটা উপহার, আর বলে এটা পরে সে আন্নারা সুমানারা বলে মনে মনে যা যাবে সেটাই সত্যি হয়ে যাবে। এর মধ্যে পুলিশ মিনহায়ককে তাদের সাথে যেতে বলে। আহির সাথে কথা শেষ হল। আহি মনে মনে ভাবে মিনহায়কের জাদু তার সমস্ত দুর্ভাগ্য দূর করতে না পারলেও কিন্তু সে জানে মিনহায়কের জাদুর শক্তি কতটা। আর তাই আহি মিনহায়ককে 1 সেকেন্ড দাঁড়াতে বলে আর বলে সে কি ম্যাজিকে বিশ্বাস করে কিনা। আর তখন পাশে রাখা একটা কাপড় নিয়ে আহি আন্নারা সুমানারা বলে মিনহায়কের ওপর দেয়, আর সাথে সাথে সে গায়েব হয়ে যায়। পুলিশ তখন মিনহায়ককে গায়েব হতে দেখে তাকে সব জায়গাতে খুঁজতে থাকে। জাদু অলৌকিক ঘটনা তৈরি করে না, তবে আমাদের সেগুলো আবিষ্কার করতে সাহায্য করে। আচ্ছা, ঠিক কিভাবে আমাদের জীবনযাপন করা উচিত? অনেক প্রাপ্তবয়স্করা অনেক ধরনের উত্তর দেয় এই প্রশ্নের, কিন্তু একটা শিশু এই প্রশ্নের উত্তর কি দেবে? সে উত্তর কি ভুল হবে? জাদুকর অদৃশ্য হওয়ার কিছুদিন পর বেলাও মারা যায়। ইউভি আর আহি তার পাশে ছিল তার শেষ অবধি সবসময়, কারণ বেলা মৃত্যুর চেয়ে একাকিত্বকে নিয়ে বেশি ভয় পেয়েছিল। এর মধ্যে পুলিশ খুঁজে পায় থিম পার্কের কিছু দূর দূরে একটা সিসিটিভি ফুটেজ 2 মাস আগে। আহির সেই বসের কাছেও সিও হায়ন কাজ করত, আর তাকে চুরি করতে দেখে ফেলে সেই বস সিও হায়নের সাথে খারাপ ব্যবহার করে। আর তখন সিও হায়ন সেটা রেকর্ড করে আর বলে অনলাইনে পোস্ট করবে, আর এর বদলে তার কাছে টাকা চায়। তখন সেই বস তাকে থিম পার্কের কাছে আসতে বলে টাকা নেওয়ার জন্য, আর সেখানে তাকে মেরে ফেলে। আর জাগুতে মিনহায়কের ফিঙ্গারপ্রিন্ট নিতে আসলে মিনহায়ক তাকে দেখে ফেলে, আর তাদের মধ্যে মারামারি হয়, আর সেটাই হানার ক্যামেরাতে রেকর্ড হয়েছিল। আর সেই বসই রাস্তায় চুরি ডাকাতি করতো ম্যাজিশিয়ান সেজে, যেটার প্রুফ তার বাসার বেসমেন্টে পাওয়া গেছে সেই কাপড় দেখে। আর তারপর পুলিশ তাকে জেলে নিয়ে যায়। পরদিন আহি এসে পুলিশকে জানায় যে তার বস তাকে হ্যারাস করেছিল আর মিনহায়ক সেদিন তাকে হেল্প করেছিল। তখন পুলিশ তাকে জানায় যে 2 মাস আগে 11 মার্চ রাতে কিছু অদ্ভুত ব্যাপার ঘটেছিল অ্যামিউজমেন্ট পার্কে। যে সিকিউরিটি ক্যামেরা অনেক বছর যাবত নষ্ট ছিল সেটা হঠাৎই চলতে শুরু করেছিল সেদিন 4 মিনিটের জন্য, আর সেখানে সিও হায়নকে খুন করার ভিডিওটা রেকর্ড হয়েছিল। আর ফুটেজে আশেপাশে অনেক কালারফুল আলো ছিল যেটা অ্যামিউজমেন্ট পার্ক থেকে আসছিল, আর তারা বুঝতে পারছে না পরিত্যক্ত পার্কে এত আলো কিভাবে আসলো। তাই আহিকে জিজ্ঞেস করছে সে কি সেদিন ওই পার্কে গিয়েছিল কিনা। আহি বলে যে তার ঠিক মনে নেই, আর তখন ফোন বের করে ডেটটা মনে করার চেষ্টা করে আর বুঝতে পারে যে সেদিন মিনহায়ক তাকে সব রাইডে চড়িয়েছিল আর পুরো আকাশে আতশবাজির মেলা ছিল। নাহিদুং এদিকে হাই স্কুল ড্রপ আউট হতে চাইলে তার টিচার তাকে মানা করে আর বলে যে শুধু একটা পরীক্ষায় খারাপ করেছে দেখে এটা কোনো সমস্যা হবে না, তাহলে কেন সে হঠাৎই এরকম একটা কঠিন রাস্তায় নিজের জন্য বেছে নিচ্ছে ড্রপ আউট হওয়ার। তখন নাহিদুং বলে সে কঠিন পথ নেওয়ার চেষ্টা করতে চায়, কারণ সে আগে জানতো না যে ফুল মুসলিম ডামারে ফোটে না। এই বলে নাহিদুং স্কুল থেকে চলে যায়। এর মধ্যেই অনেক বছর কেটে যায়। আহি এখন কলেজ স্টুডেন্ট, কিন্তু আহি মিনহায়ককে এখনো ভোলেনি। সে মিনহায়ককে চিঠি লেখে। বসন্তের শেষের দিনগুলোতে যখন সেই তুষারপাত শেষ হয়েছিল আমি ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হয়ে উঠছিলাম। আপনি ভালো আছেন? এখন আবার শীত হতে শুরু করেছে, আবহাওয়া অনেক ঠান্ডা। আমি আশা করি আপনার ঠান্ডা লাগছে না। আমার ছোট বোনের কথা মনে আছে তাই না? ইউই শীঘ্রই সে মিডল স্কুলে যাচ্ছে। সে এখন আমাকে ঘুম থেকে উঠায়, নাস্তা বানায় আর এমন ভাব করে যেন সেই আমার বড় বোন। আমাদের বাবা গত বছর গ্রামাঞ্চলে একটা চাকরি পেয়েছিল, আর তাই প্রতি সপ্তাহান্তে সে এখন বাড়িতে আসে। আমাদের এখনো অনেক ঋণ বাকি আছে, কিন্তু আমিও সাহায্য করছি, তাই আমরা ধীরে ধীরে তা পরিশোধ করছি। পৃথিবী অনেক বদলেছে, কিন্তু সেই অ্যামিউজমেন্ট পার্ক আর পারফরমেন্স স্টেজ